নমস্কার বন্ধুরা, এসপিডি শর্ট ট্রিক্স চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা রিজনিং থেকে আসা অর্থাৎ বন্ধুরা জেনারেল ইন্টেলিজেন্স বা জিআই থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ 5টি কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো সমস্ত পরীক্ষার জন্য প্রচুর পরিমাণে কমন এসে থাকে এবং বন্ধুরা প্রতিটি পরীক্ষার জন্য যে কোশ্চেনগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং বন্ধুরা ওই কোশ্চেনগুলি শুধুমাত্র ইজি ট্রিক্সের মাধ্যমে কয়েক সেকেন্ডে কীভাবে সলভ করা যায় সেই সহজ ট্রিক্সটি আমরা আলোচনা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে। যদি আপনি কোনো গভর্নমেন্ট এক্সাম বা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আশা করি বন্ধুরা এখান থেকে অনেকটাই হেল্প পাবেন। কোশ্চেন নাম্বার 1, নিচের দেওয়া বিকল্পগুলো থেকে সঠিক লুপ্ত সংখ্যাটি চিহ্নিত করো। এখানে সঠিক লুপ্ত সংখ্যা বলতে 12, 13, 14, ঠিক আছে, 16, 17, 18, ওকে। এবং এখানে দেওয়া আছে দেখো 18, 19, 20, ওকে, এবং 23, 24, 25। এখানে জিজ্ঞাসা চিহ্ন স্তরের সংখ্যাটা বার করতে হবে এবং এখানে যে সংখ্যাটা সেটা 12 দেওয়া আছে, ওকে। এখন বন্ধুরা দেখো এই ধরনের কোশ্চেনগুলোকে ইজিলি কীভাবে সলভ করবো অবশ্যই বন্ধুরা তোমরা নিজেরা ভিডিওটি একবার পজ করে একবার নিজেরাই ট্রাই করো এই ধরনের কোশ্চেনগুলোকে ইজিলি সলভ করতে পারছো কিনা। তারপর বন্ধুরা আমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে নাও। দেখো আমাদের কিভাবে এটিকে সলভ করতে পারবো। প্রথমে দেখো প্রথম ফিগারটির ক্ষেত্রে এখানে 12 এবং 16-র অন্তর্ফল কত, দেখো 4, ঠিক আছে, অর্থাৎ 16 - 12 করলে আমরা কত পাচ্ছি, 4 পাচ্ছি, ঠিক আছে। একইভাবে দেখো 13 এবং 17-র অন্তর্ফল কত, দেখো 4, ঠিক আছে, এবং 18 এবং 14-র অন্তর্ফল কত অর্থাৎ বিয়োগফল কত, 4, অর্থাৎ আমরা কি পেলাম আরেকবার লক্ষ্য করো, যেখানে 12 এবং 16কে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, 4 পাচ্ছি, ঠিক আছে। 13 এবং 17কে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, 4 পাচ্ছি, ওকে। এবং 18 এবং 14কে বিয়োগ করলে আমরা কত পাচ্ছি, 4 পাচ্ছি, ঠিক আছে। এই 4 এবং এই 4, তিনটে 4কে যদি আমরা যোগ করি অর্থাৎ 4 + 4 + 4 আমরা কত পাচ্ছি, 12 পাচ্ছি, ওকে। অর্থাৎ দেখো বন্ধুরা আমরা মাঝের সংখ্যাটা পেয়ে যাচ্ছি। তাহলে আমরা কি পেলাম, ভালো করে ট্রিক্সটা লক্ষ্য করো। দেখো প্রথমে আমরা এটার বিয়োগফলটা পেয়েছিলাম 4, একইভাবে এখানেও পেয়েছিলাম 4 এবং একইভাবে এখানেও পেয়েছিলাম 4, ঠিক আছে। এবং এই তিনটে 4-এর যোগফল আমরা কত পেয়েছিলাম, 12 পেয়েছিলাম, ওকে। তাহলে দেখো আমাদের এখানে সংখ্যাটা কিভাবে আসবে। এখন দেখো 18 এবং 23-এর বিয়োগফল কত, 5, ঠিক আছে। 24 এবং 19-এর বিয়োগফল কত, 5, ওকে। এবং 25 এবং 20-র বিয়োগফল কত, অর্থাৎ 25 - 20 কত হয়, 5 হয়, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম, এখানে তিনটে 5-এর যোগফল পাবো, ঠিক আছে। অর্থাৎ 18 এবং 23-এর বিয়োগফল আমরা পেলাম 5, এখানে 24 এবং 19-এর বিয়োগফল পেলাম 5 এবং 25 এবং 20-র বিয়োগফল পেলাম 5, ঠিক আছে। তাহলে 5 + 5 + 5 কত হয়, 15 হয়, ওকে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার কত হবে, অপশন ফলো করো, অর্থাৎ অপশন এ আমাদের এখানে সঠিক অ্যান্সার। বোঝা গেছে বন্ধুরা, খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন ছিল, অর্থাৎ অপশন এ আমাদের এখানে সঠিক অ্যান্সার, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন ছিল বন্ধুরা। নেক্সট তাহলে আমরা আরও ইম্পর্টেন্ট পরের কোশ্চেনটি লক্ষ্য করো। দেখো কোশ্চেন নাম্বার 2-এ কী দেওয়া রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এ বি এর ভাই হয়, ওকে, সি বি এর বোন, ঠিক আছে। যদি ডি এ এর কন্যা হয় তাহলে সি ডি এর কে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন এবং বন্ধুরা এই ধরনের ব্লাড রিলেশনশিপ অর্থাৎ বন্ধুরা রক্তের সম্পর্কিত বিভিন্ন রকম জেনারেল কোশ্চেন অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স কোশ্চেন আমাদের পরীক্ষাতে প্রচুর পরিমাণে কমন এসে থাকে। দেখো আমরা এক্ষেত্রে কি করব, আমরা একটা শর্টকাট পদ্ধতি ফলো করব। সেই শর্টকাট পদ্ধতিটার জন্য অর্থাৎ ধরা যাক এ বি এর দাদা বোন, অর্থাৎ এ বি এর দাদা বা বোন বা ভাই হয়, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা এই বরাবর ফলো করব, ওকে। যদি এর বাবা হচ্ছে সি, ওকে, অর্থাৎ এইখানে সি হয় তাহলে সেটাকে আমরা উপরে রাখবো। এবং যদি এর ছেলে বা মেয়ে বা হয় সেক্ষেত্রে আমরা ধরো ডি, সেটাকে আমরা নিচে রাখবো। বোঝা গেছে। এবং বন্ধুরা আরও একটা ট্রিক্স ফলো করবো, সেটা হচ্ছে মেল অর্থে অর্থাৎ বন্ধুরা পুরুষ অর্থে আমরা এখানে পজিটিভ চিহ্ন ব্যবহার করব এবং ফিমেল অর্থে অর্থাৎ এফএমএল অর্থে আমরা নেগেটিভ চিহ্ন জেন্ডারকে আমরা নেগেটিভ ইউজ করব, ঠিক আছে। অর্থাৎ কি বললাম আরেকবার ভালো করে লক্ষ্য করো, যদি এ এবং বি পরস্পর ভাই বা দিদি হয় বা দাদা হয়, ঠিক আছে, তখন আমরা এ বি এই বরাবর ফলো করব। যদি এ এর পিতা সি হয় তাহলে আমরা সিকে উপরে রাখবো এবং যদি এ এর ছেলে ডি হয় তখন আমরা ডিকে নিচে রাখবো। এইভাবে আমরা ফলো করব। এবং বন্ধুরা যদি এ বি এর ভাই হয় তখন আমরা পজিটিভ দেবো আর যদি বোন হয় তখন আমরা নেগেটিভ বসাবো, ঠিক আছে। এবং একইভাবে সি যদি এ এর বাবা হয় তাহলে আমরা সিকে পজিটিভ ধরবো আর যদি সি এ এর মা হয় তাহলে আমরা নেগেটিভ ধরবো, ঠিক আছে। এইভাবে আমরা জেন্ডারটাকে ক্যাটাগরি অনুযায়ী ভাগ করে নেবো। তাহলে এরপর দেখো আমরা শর্টকাটে কি পাচ্ছি, এ বি এর ভাই হয় অর্থাৎ এ এবং বি, বি এর কে হচ্ছে, ভাই হচ্ছে, তার মানে বি এর ভাই হচ্ছে, তাহলে এ হচ্ছে এখানে পজিটিভ যেহেতু ভাই, ঠিক আছে। এবং এ বি একই ক্যাটাগরির জন্য একই রো বরাবর থাকবে। আবার দেখো সি বি এর বোন অর্থাৎ সি হচ্ছে বি এর বোন, ঠিক আছে, তাহলে সি এখানে নিশ্চয়ই নেগেটিভ, ওকে। অর্থাৎ বি এর বোন হচ্ছে যেহেতু তো আমরা এক রোতে রাখবো এটাকে, ঠিক আছে। এরপর বলেছে যদি ডি এ এর কন্যা হয় অর্থাৎ এর কন্যা হচ্ছে কে ডি, তাহলে আমরা ডি কে নিচে রাখবো এবং যেহেতু এক কন্যা অর্থাৎ এখানে স্ত্রীলিঙ্গ বোঝাতে বা ফিমেল বোঝাতে আমরা নেগেটিভ ইউজ করছি, ওকে। তাহলে সি ডি এর কে হবে।
খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। সি ডি এর কি হবে, অর্থাৎ সি এবং ডি এর মধ্যে আমাকে সম্পর্কটা খুঁজে বার করতে হবে। এখানে লক্ষ্য করো, সিও কন্যা ডিও কন্যা, ঠিক আছে, অর্থাৎ সিও স্ত্রীলিঙ্গ ডিও স্ত্রীলিঙ্গ। এরপর দেখো সি ডি এর তাহলে কি হবে, যেহেতু সি এবং বি পরস্পর ভাই বোন ছিল এবং বি এবং এ এরা পরস্পর ভাই ছিল, ঠিক আছে, কিন্তু এর কন্যা হচ্ছে ডি, তাহলে সি অবশ্যই তার পিসি হবে। ওকে, অর্থাৎ পিসি হবে, ঠিক আছে। কি বললাম বন্ধুরা, আরেকবার লক্ষ্য করো, অর্থাৎ অবশ্যই আমাদের অপশন এ এখানে সঠিক হবে। কি বললাম ভালো করে লক্ষ্য করো, এ বি এর ভাই হয়, তাহলে এ এবং বি এরা একই রোতে থাকবে এবং যেহেতু এ বি এর ভাই তাহলে এটা এখানে পজিটিভ, অর্থাৎ এখানে পুরুষ লিঙ্গ বোঝানো হয়েছে বা মেল। ওকে, সি বি এর বোন, তাহলে সি এবং বি এর মধ্যে সম্পর্ক হচ্ছে বোন, তাহলে সিটা এখানে জেন্ডার হবে, অর্থাৎ স্ত্রীলিঙ্গের অর্থ ব্যবহার হবে। যদি ডি এর কন্যা হয় তাহলে ডি হচ্ছে এর কন্যা, মানে হচ্ছে ডিটা এখানে আমরা কি করব, এর কন্যা, ঠিক আছে, অর্থাৎ এ অবশ্যই তার পিতা, ঠিক আছে, এবং পিতার দেখো বোন এখানে হচ্ছে সি, ঠিক আছে, তাহলে পিতার বোন কে হয়, পিতার বোন অবশ্যই পিসি হবে। ওকে, অর্থাৎ বাবার বোন কে হয়, পিসি হয়, ঠিক আছে। তাহলে যেহেতু দেখো এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ এটাও স্ত্রীলিঙ্গ, ওকে, অবশ্যই এখানে পিসি কথাটা আসবে। ওকে, অর্থাৎ আমাদের অপশন এ এখানে সঠিক অ্যান্সার। আশা করি বন্ধুরা তোমরা ট্রিক্সটি ভালোভাবে বুঝতে পেরেছো। নেক্সট তাহলে আরো ইম্পর্টেন্ট আমাদের তৃতীয় কোশ্চেনটি লক্ষ্য করো। দেখো তৃতীয় কোশ্চেনটা কি বলেছে, এখানে বলেছে যে প্রদত্ত চিত্রটিতে কতগুলো ত্রিভুজ আছে, অর্থাৎ চিত্রটি বলতে এই চিত্রটিতে, ঠিক আছে। এখন দেখো চিত্রটিতে ত্রিভুজ সংখ্যাগুলো আমরা কিভাবে কাউন্ট করবো, এর জন্য বন্ধুরা সবার প্রথমে আমাদের লক্ষ্য করো এই চিত্রটি, ঠিক আছে, এই চিত্রটির মাঝে একটা এখানে ভাগ আছে। ওকে, তাহলে এই ধরনের চিত্রগুলিতে কয়টা ত্রিভুজ আসবে, দেখো এই ধরনের চিত্রগুলোকে ত্রিভুজ কাউন্ট করার জন্য আমরা 1 2 ওকে এবং 1 + 2 মানে হচ্ছে 3টে, অর্থাৎ 3টে কিভাবে পেলাম, দেখো এই অংশটা একটা ত্রিভুজ পাচ্ছি, এই অংশটা একটা ত্রিভুজ পাচ্ছি এবং বড় পুরোটাই আরেকটা ত্রিভুজ পাচ্ছি, বোঝা গেছে। অর্থাৎ আমরা কি বললাম যে এই অংশটা একটা ত্রিভুজ, ঠিক আছে, এই অংশটা আরেকটা ত্রিভুজ এবং এই পুরোটা আরেকটা ত্রিভুজ, তাহলে কটা পেলাম, 3টে পেলাম। এইভাবে লক্ষ্য করো যে এইভাবে আমরা টোটাল 3টে করে পাবো, অর্থাৎ এই অংশটার জন্য যেমন 3টে পেলাম, একইভাবে দেখো এই অংশটার জন্য 3টে পাবো, একইভাবে এই অংশটার জন্য 3টে পাবো, অর্থাৎ 3 3 এবং 3, বোঝা গেছে বন্ধুরা। এরপর আরেকটা খুব ইম্পর্টেন্ট লক্ষ্য করো, যেটা এখানে দেওয়া রয়েছে, দেখো এই জায়গাটা আমরা মোট কটা ত্রিভুজ পাচ্ছি, দেখো দেখো এইটা দেখো দুটো ভাগে ভাগ করেছে, এই একটা অংশ, অর্থাৎ পুরো ত্রিভুজটাকে এইভাবে দেখো দুটো ভাগ করেছে, এই একটা অংশ, ঠিক আছে, এবং এই একটা অংশ। ওকে, তাহলে এখানে আমরা দুটো করে পাবো। একইভাবে দেখো প্রতিটির ক্ষেত্রে, অর্থাৎ প্রতিটি মধ্যমার জন্য, এই মধ্যমাটার জন্য দেখো আমরা এইখানে একটা ত্রিভুজ পাচ্ছি এবং এই একটা ত্রিভুজ পাচ্ছি, ঠিক আছে, তাহলে এইভাবে দুটো পাচ্ছি। এবং বন্ধুরা আরেকটা যে মধ্যমা রয়েছে, অর্থাৎ এই মধ্যমাটার জন্য এটাও দেখো আমরা এখানে একটা পাচ্ছি এবং এই অংশে আরেকটা পাচ্ছি, বোঝা গেছে বন্ধুরা। অর্থাৎ আমরা কটা করে পেলাম, তাহলে আমরা দুটো করে পেলাম, অর্থাৎ 2 এখানে 2 এখানে 2, ঠিক আছে। অর্থাৎ আমরা প্রথমে যে পেয়েছিলাম এই অংশটার জন্য, এটার জন্য 3টে করে ত্রিভুজ পেয়েছিলাম, ঠিক আছে, তাহলে এই অংশটার জন্য 3 3 এবং এখানে 3 লিখলাম, ঠিক আছে, 3। ওকে, এরপর দেখো এই পুরো ত্রিভুজটা বড় ত্রিভুজটা আরেকটা ত্রিভুজ, অর্থাৎ আমরা কটা পেলাম, প্রথমে 3টে করে 9টা পেলাম, তারপর আমরা দুটো করে 6টা পেলাম প্লাস একটা, কটা পেলাম 16টা, ঠিক আছে, 9 আর 6 15 1 16। ওকে, অর্থাৎ আমরা কি বললাম বন্ধুরা, আরেকবার কালার সেট দিয়ে লক্ষ্য করো, আমরা প্রথমে বললাম যে এই অংশটার জন্য দেখো 3টে ত্রিভুজ পাচ্ছি, ঠিক আছে। কিভাবে এটাকে কাউন্ট করার নিয়ম, সেটা কাউন্ট করার নিয়ম হচ্ছে যে এখানে নাম্বারিং করবো 1 এবং 2 এবং 1 + 2, অর্থাৎ 1 এবং 2কে যদি আমরা যোগ করে দিই তাহলে সেটা হচ্ছে আমাদের 3, অর্থাৎ 3টা। এরপর কিভাবে আসছে দেখো যে এই ছোট অংশের ত্রিভুজ একটা, এই অংশের ত্রিভুজ একটা এবং এই বড়টা আরেকটা ত্রিভুজ, বোঝা গেছে। তাহলে আমরা এই অংশ বরাবর 3টে ত্রিভুজ পেলাম, এইভাবে আমরা প্রতিটির জন্য 3টে করে ত্রিভুজ পাবো। ওকে, এবং আরেকটা লক্ষ্য করো যে এই যে মধ্যমাটা রয়েছে, ঠিক আছে, এই মধ্যমাটা দেখো দুটো করে ত্রিভুজে ভাগ করেছে। ওকে, তাহলে এই দুটো ত্রিভুজের জন্য আমরা কটা পাবো, দুটো করে পাবো, অর্থাৎ এখানে দুটো এইখানে দুটো, এই মধ্যমাটার জন্য দুটো। ওকে, এবং ফাইনালি বন্ধুরা এই বড় ত্রিভুজটা আমরা আরেকটা ত্রিভুজ পাবো, ঠিক আছে, অর্থাৎ বড়টা আমরা একটা পাবো। তাহলে মোট কটা পেলাম, অর্থাৎ 3 × 3 = 9টা প্লাস 3 × 2 = 6 প্লাস 1, অর্থাৎ কটা পেলাম, 16টা পেলাম, ঠিক আছে। আমাদের অপশন হবে সঠিক অ্যান্সার অপশন ডি, তাহলে এখানে সঠিক অ্যান্সার, বোঝা গেছে বন্ধুরা। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন ছিল। নেক্সট খুব ইম্পর্টেন্ট আমাদের 4 নম্বর কোশ্চেনটি লক্ষ্য করো। দেখো 4 নম্বর কোশ্চেনে কি দেওয়া রয়েছে, ম্যাগনেট শব্দটির অক্ষরগুলো বর্ণানুক্রমে সাজালে কতগুলো অক্ষরের অবস্থান অপরিবর্তিত থাকবে। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন বন্ধুরা, এবং এই ধরনের রিজনিং কোশ্চেন আমাদের পরীক্ষার জন্য, অর্থাৎ কোডিং ডিকোডিং এর কোশ্চেনগুলো আমাদের প্রচুর পরিমাণে পরীক্ষাতে কমন এসে থাকে। দেখো এখন আমরা যদি ম্যাগনেট শব্দটিকে অক্ষরগুলোকে সাজাই, প্রথমে দেখো MAGNET, ঠিক আছে, অর্থাৎ আমরা কি পেলাম, ম্যাগনেট। এবার ম্যাগনেটের বর্ণানুক্রমে বলতে বন্ধুরা প্রথমে এ, তারপর বি, তারপর সি, তারপর ডি, এইভাবে একদম লাস্ট পর্যন্ত XYZ, ঠিক আছে, এইভাবে এটা হচ্ছে আমাদের বর্ণানুক্রম, অর্থাৎ ইংরেজি অ্যালফাবেট অনুযায়ী বা ইংরেজি বর্ণানুক্রমে যদি সাজানো হয় কোন কোন অক্ষরগুলো একই অবস্থানে থাকবে বা অপরিবর্তিত থাকবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে, ঠিক আছে। অর্থাৎ প্রথমে আমরা ম্যাগনেট অক্ষরগুলোকে লিখলাম, ঠিক আছে, ম্যাগনেটের অক্ষরগুলোকে। এরপর দেখো প্রথমে আমরা কি আসবে, এ আসবে। ওকে, তাহলে আমরা প্রথমে এ বসালাম, অর্থাৎ প্রথমে এ আসবে, ঠিক আছে। এরপর কি আসবে, BCDE। ওকে, তাহলে কি পেলাম, ই পেলাম। ওকে, তাহলে এরপর কি হবে, ই হবে,
ওকে। তারপর দেখো এর পরে এফ জি, ওকে, তাহলে জি আসবে, ঠিক আছে, তাহলে জি বসালাম, ওকে। এরপর দেখো কি আসছে, জি এর পর দেখো এইচ আই জে কে এল এম, কি পেলাম, এম পেলাম, ওকে বন্ধুরা। তাহলে আমরা এম বসালাম, এম এর পর কি এন, ঠিক আছে, এন বসালাম, এন এর পর কি ফাইনালি দেখো টি আসবে, অর্থাৎ এম এন এর পর ও পি কিউ আর এস টি, ঠিক আছে, তাহলে টি পেলাম। তাহলে এরপর লক্ষ্য করো যে কোন কোন অক্ষরগুলো নিজের অবস্থানে রয়েছে, দেখো জি নিজের অবস্থানেই রয়েছে, অর্থাৎ জি অক্ষরটা দেখো একই জায়গায় রয়েছে, টি অক্ষরটা দেখো একই জায়গায় রয়েছে, ঠিক আছে। তাহলে কটা অক্ষর একই অবস্থানে রইলো, অর্থাৎ অপরিবর্তিত রইলো দুটো অক্ষর, টি কি, জি এবং টি, ওকে, অর্থাৎ জি এবং টি একই অবস্থানে রইলো। তাহলে কি বললাম বন্ধুরা, আরেকবার যা শর্টকাট পদ্ধতিতে ফলো করো। আমরা কি বললাম, প্রথমে আমরা ম্যাগনেট শব্দটাকে লিখে নিলাম, ঠিক আছে, এম এ জি এন ই টি, ঠিক আছে। এরপর দেখো আমাদের ইংরাজি বর্ণানুক্রমে সাজালে প্রথমে কি আসবে, এ আসবে, এরপর কি আসবে, ই আসবে, ঠিক আছে, এর পর জি আসবে, জি এর পর এম আসবে, এম এর পর এন আসবে, তারপর আমাদের টি আসবে। তাহলে দেখো যে টি অক্ষরটা দেখো নিজের অবস্থানে রয়েছে এবং জি অক্ষরটা দেখো একই অবস্থানে রয়েছে, ওকে। অতএব আমাদের মোট কতগুলো অক্ষর একই অবস্থানে রয়েছে, জি এবং টি, তাহলে কটা হলো, দুটো হলো, ওকে। তাহলে এরপর আমাদের সঠিক অ্যান্সার কত হবে, সঠিক অ্যান্সার হবে দেখো অপশন বি, অর্থাৎ অপশন বি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার, যেখানে জি এবং টি এই দুটো অক্ষর আমাদের নিজেদের অবস্থানে অর্থাৎ অপরিবর্তিত স্থানে ছিল, ঠিক আছে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল বন্ধুরা। নেক্সট তাহলে আরো ইম্পর্টেন্ট আমাদের 5 নম্বর কোশ্চেনটি লক্ষ্য করো, দেখো 5 নম্বর কোশ্চেনে কি দিয়েছে, প্রদত্ত শীটটির সাহায্যে অর্থাৎ প্রদত্ত চিত্রটি শীটটির সাহায্যে একটি বাক্স বানানো হলে ওই বাক্সটির ইউ অক্ষরের বিপরীতে কোন অক্ষরটি আসবে, ওকে। অর্থাৎ বন্ধুরা যে শীটটি দেওয়া আছে ইউ ডব্লিউ এক্স ওয়াই জেড, ঠিক আছে, এবং এখানে দেওয়া আছে ভি, ঠিক আছে। এখন দেখো এই ধরনের শীটটির সাহায্যে আমরা বক্স বানানো বলতে লুডো ছক্কা বা ডাইস বানানোর কথা বলা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা বাক্স বানানো বলতে এখানে বাক্স বলতে এই ধরনের একটা, ঠিক আছে, অর্থাৎ এই ধরনের, দেখো বন্ধুরা একটি ডাইস বা লুডোর ছক্কা যে রকম হয়ে থাকে ঠিক সেই ধরনের একটা, ওকে। অর্থাৎ এক্ষেত্রে দেখো এই অক্ষরটা যদি এখানে ইউ হয় তাহলে এর বিপরীতে অক্ষর কত হবে সেটা আমাদের খুঁজে বার করতে হবে, বা যদি এখানে যে অক্ষরটি থাকবে তার বিপরীত যেটা সেটা আমাদের খুঁজে বার করতে হবে, বোঝা গেছে বন্ধুরা। এই ধরনের রিজনিংগুলোকে ফলো করার জন্য আমরা যদি নাম্বারিং করি 1 2 3 এখানে যদি 4 এইভাবে ফলো করি, সবসময় 1 এর বিপরীত কে হয়, 3 হয়, এবং 2 এর বিপরীত 4 হয়, এবং এখানে দেখো 5 এবং 6 যদি ফলো করি, অর্থাৎ এটা যদি 5 হয় এটা 6 হয়, তাহলে 5 এর বিপরীত এখানে 6 হবে, ঠিক আছে। অর্থাৎ বন্ধুরা আমাদের ডাইস সম্পর্কিত মনে রাখার জন্য মনে রাখবে যে একটা করে আমরা বাদ দেবো, এটা যদি 1 হয় 2, এটা 3 হবে, ঠিক আছে, এখানে 4 হবে, ওকে। তাহলে 1 এর পর আমরা কত পাচ্ছি, 3 পাচ্ছি, এখানে 2 টাকা বাদ দিলাম, তাহলে 2 এর পর কত পাচ্ছি, 4 পাচ্ছি, এখানে 3 টাকা বাদ দিলাম, ওকে। অর্থাৎ 1 এর বিপরীত হয়ে যাবে 3, 2 এর বিপরীত হবে 4, এবং এটা যদি 5 নাম্বার হয় এটা যদি 6 নাম্বার হয় তাহলে 5 এর বিপরীত হবে 6, ওকে বন্ধুরা। অর্থাৎ তাহলে আমরা কি পেলাম, অর্থাৎ এখানে কি পাচ্ছি দেখো, আমরা ডব্লিউ এর বিপরীতে কে পাবো, ওয়াই কে পাবো, এক্স এর বিপরীতে জেড কে পাবো, এবং ইউ এর বিপরীতে আমরা কাকে পাবো, ভি কে পাবো, ঠিক আছে, ইউ এর বিপরীতে ভি কে পাবো, ওকে। অর্থাৎ আমরা কি বললাম যে ডব্লিউর বিপরীতে আমরা কাকে পাবো, ডব্লিউর বিপরীতে ওয়াই কে পাবো, এবং এক্স এর বিপরীতে কাকে পাবো, জেড কে পাবো, এবং বন্ধুরা ইউ এর বিপরীতে ভি কে পাবো, অর্থাৎ আমাদের অপশন এ তাহলে এখানে সঠিক অ্যান্সার, বোঝা গেছে বন্ধুরা। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এখানে মনে রাখবে ট্রিক্সটা যে আমাদের একটা করে বাদ দেবো, অর্থাৎ একটা ঘর ছেড়ে দিলে ডব্লিউর পর এক্স কে ছেড়ে আমরা কোথায় আসবো, ওয়াই এ আসবো, ঠিক আছে, এক্স এর পর ওয়াই কে ছেড়ে দিয়ে আমরা কোথায় আসবো, জেডে আসবো, ঠিক আছে, অর্থাৎ ওয়াই কে এখানে বাদ দিলাম, তাহলে একটা করে ঘর বাদ দিলে আমরা বিপরীতটা পেয়ে যাবো, এবং অপর দিকে এইখানে যেটা থাকবে অর্থাৎ এই ইউ এর বিপরীতে এখানে সেটা ভি আসবে, ওকে। অর্থাৎ আমরা কি পেলাম যে ইউ এর বিপরীতে আমরা ভি পাবো, ডব্লিউর বিপরীতে ওয়াই পাবো, এবং এক্স এর বিপরীতে আমরা জেড পাবো, বোঝা গেছে বন্ধুরা। তাহলে ইউ এর বিপরীতে কাকে পেলাম, ভি পেলাম, ওকে। অর্থাৎ অপশন এ আমাদের এখানে সঠিক অ্যান্সার, ঠিক আছে বন্ধুরা। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন ছিল, এবং বন্ধুরা যদি তোমাদের ডাইস সম্পর্কিত কোনো কোশ্চেনের প্রবলেম থাকে অবশ্যই তোমরা উপরে আই বাটনটি ক্লিক করে ডাইস সম্পর্কিত ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে বন্ধুরা এই ধরনের কোশ্চেন একদম পুরোপুরি তোমাদের জন্য ক্লিয়ার কাট হয়ে যাবে। যে এই ধরনের কোশ্চেন যেহেতু পরীক্ষা তো প্রচুর পরিমাণে এসে থাকে, অবশ্যই বন্ধুরা তোমরা এই ধরনের কোশ্চেনগুলো ভালো করে প্র্যাকটিসও করবে। সবশেষে বন্ধুরা আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি ভিডিওটি আপনার এতটুকু হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুরা জরুরি একটি লাইক দেবে, কারণ তোমাদের এই একটি লাইক আমাদের পরের ভিডিও বানাতে প্রচুর পরিমাণে মোটিভেট রাখে। এবং বন্ধুরা ভিডিওটি তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, স্ন্যাপচ্যাট যা কিছু আছে তো সব কিছু যদি তোমরা বন্ধুদেরকেও শেয়ার করে দাও যারা এই ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে এবং এই ধরনের পরীক্ষার জন্য এখনো স্ট্রাগল করে যাচ্ছে। এবং বন্ধুরা আমাদের পরের ভিডিওগুলো একটাও যাতে মিস না হয় তার জন্য বন্ধুরা পাশে আসা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করে কালো করে রাখতেও ভুলবে না, যাতে করে বন্ধুরা আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা যেন ভিডিওটি পেয়ে যাও। এবং ঠিক রাত 7:30 আমাদের এই চ্যানেলে ফলো করো, অবশ্যই এই চ্যানেলে আমাদের নতুন নতুন ভিডিও দেওয়া হয়। অবশ্যই বন্ধুরা স্পিডি শর্ট ট্রিক্স চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। দেখা হবে আমাদের পরের ভিডিওতে ঠিক রাত 7:30। তার জন্য বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো এই ধরনের সুন্দর সুন্দর আরো ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।